থুই দে এডিট করা লাগবে না ভিডিওতে কোন সুদারে তেল এইটুক তেল আছে মাত্র মাছটার আমি দেখতে এলাম এইরকম এই 2-3 বেরোবে নি তাই নাই বিসমিল্লাহ আল্লাহ আল্লাহ ভিডিও করছে আল্লাহ কপালে লাইছো এটা ভিডিও কোনে সম্মানটা রাখিও আই আমি ফটো দেবো তুই ফটো দেবি না খবরদার আমি দেই না কেন আমি দেমবা খুশি দেবো তুই ফটো দেবি না আমি ফটো দিয়ে দেবো আমি ভাইরাল হবো তুমি ভাইরাল করবা তা হবে না কপালে লাইছো এটা ভিডিও এত কষ্ট করতেছি মাস্টার ইয়ার কেন তালি দিবি আর ইউজটা দিছে না সেটআপ করে দেব না দেখি কেমন কথা কইছ হ্যাঁ তাহলে তোর আটা কাম করা লাগবে না দেটো কি হ্যাঁ তখনই বসে করবো বুঝলি আটা কামের বিধি কি আমার ওই ফোনটা একটু লাইন করে দিস যাতে খেলা দেখবার পারি আমি বুঝলি একদিন তো করে দেখে কি হয় পারি আর না পারি মারে আর এখন কে তো কলামে তো ডাকলে সওয়াল পাল থাকলে কবি না হে এটা কথাই আর ভিউজ চ্যানেলে ভিউ হয় ভালো কিন্তু ওতে ইনকাম দেয় কেরম রে মাস্টার কি না তো না ওই তো আমি কোনদিন কই দিই না কোনো আজকালে নেই আর কই না डेली 2-3 दिन করে ভিডিও দিয়ে চলেন আমার ফর্মে এক লাগবে আমার বেশি স্টেডি পানি পড়বে তোরটাও কেটে দিবি আমারটাও কেটে দিবি বেশি দেরি করবে না খেয়াল নাই খুব সংকট আছে কি দে প্রথমে কি কই কই দেবো না মাস্টারটা তা পিক টিক নেবো না আমারটা তো ভালো হয় না তুই পিক তুলতে পারবি না তোকে সে নিয়ে যাবে না তুলবি দে কেমন পিক তুলবো তাই জানি হ্যাঁ না হাইস্টার দে প্রথমটা তারপরে এই তেল পড়িস না বাবা কি তেল মারা মারতেছে কষ্ট কমেছে নিবি ঠান্ডার সময় না এখন একবার নিবি না কাম হইল না